কাকা ফোকাস করে সকালে দেই বাইরে গেলে সে দেই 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 হ্যাঁ এই যে চেন কতটা আমাদের কাছে একটা ধরে ফেলেছি এটা আজকে রোস্ট করা হবে রান্না ঠিক আছে রান্না ঠিক আছে হ্যাঁ এটা রোস্ট করা সে মজা হবে ভাই ছেড়ে দাও দাদা এটা আপনি নিয়ে যান না স্যার ভালো দলি দেবে এত পাতা পাতা শেখ কাম ফিক্স না আর গাই পরে বাবা খারাপ বাকি হাতে নাকি না পাতা দাও পানি খালাই দাও ধরো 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 ইতিমধ্যে অনেকগুলো মাছ দেখা যাচ্ছে মোটর নাই এখানে দেখুতে अरे आज के माता ये क्या मेरा दिखता হ্যাঁ এটা কি জিনিসটা কি जान दे বাবা রে শেষ আমার দিন অত ইনি ইনি ছোট পা ইনি আয় এটা পানি দিবি হ্যাঁ পানি দিবি একটা বাস এই বাবা পানি দিলে সেই না না হইয়া আটা ওরা দান দান পানি খাওয়া তো বান ও কাগজ কথা পাগল বান বাইরে যাই বান্দে কোনো সাবধান এই তো কাছে হো কাছে হো কাছে হো কাছে হো কাস্টমার দেখাই দেবে 7-8 কিলো হবে একটা বল মাছ দেখি দেখি কি মাছ পাওয়া গেছে দেখেন গায়ক ক্যামেরাম্যান জলদি ফোকাস করো কই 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 ধরো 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 কই না ডাকি আরে গেল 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 গেছে গা বালতি পাচ্ছে বালতি গোরা ধরে গেছে আরে কোন দিকে पूरा কাকা হেনে বলো না আমি কাকা মাছ আছে ওটা আজকে ছুটে যায় খালি তেজ তিনবার দোষ ঠিক আছে ঠিক হবে রাবু মডিয়া গাজি না ये क्या मेरा आ हाय तो जी आता সেনে মে পরো কি আতাও এই পরোর মাছ না সব আতঙ্গে মাছ ওই দেখতে পাই গেছে আই জুম করেন আসলে মাছ পাইছে আর মাছ আছে চলেন বালতি দেই বালা দিকে হামাই যাবে পোলামান খাই দিও ক্যামেরা সামনে আনো হ্যাঁ এটাকে মারিয়ে দিই তো বলো ঘুরে উড়ে গেল ये दीदा मार আমার বুদ্ধি ড্যাড খান্ডে লাইভ করো কাছে হো কাছে হো কাছে মাছ তো বড় আরে আপ দিয়ে দেয় না কথা বেশি এই দে কাকা আটটা এই দে না লাইছে আবু তুই কাকা পাতা না তো পাতা এই দেখা বলে হয় নাই ভিডিও যা কি কর ভিডিও করতেছো
খালি পড়ে কাকা খালি পড়ে কি না প্রিয় এলাকাবাসী লক্ষ্য করে আসুন আপনারা চলে আসুন হাওলাদার বাড়ি এটা কিন্তু হাওলাদার বাড়ির পুরনো পুষ্কনি এখানে মাছ ধরা হচ্ছে আপনারা আমার সবাই হাতে আসুন। একটা মাছ হলো ভালো আপনাদের সবার দাওয়াত MS প্রকৃতি এই চ্যানেল থেকে আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হলো আচ্ছা চলতেছে